এভাবেই উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত ছুটে চলছে দেশের প্রথম মেট্রো রেল। প্রায় প্রতিদিনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে মেট্রো। উদ্বোধনের আগে সব রকম পরীক্ষা নিরীক্ষার অংশ হিসেবে বারবার যাওয়া আসা করছে মেট্রো রেল, যেখানে যাত্রী ছাড়া আর সবকিছুই হচ্ছে নিয়ম মতো। স্বয়ংক্রিয়ভাবে কাজ করছে সব সিগন্যালিং, বাংলা ইংরেজি দুইভাবেই হচ্ছে ঘোষণা। সেপ্টেম্বর থেকে শুরু হয়ে এখনও চলছে মেট্রোর সিস্টেম ইন্টিগ্রেশন টেস্ট, যা চলতি মাসের মধ্যে শেষ হওয়ার ব্যাপারে আশাবাদী কর্তৃপক্ষ। তারপর শুরু হবে ট্রেনের ব্ল্যাঙ্ক অপারেশন। আমাদের আগের টেস্টগুলোতে যেহেতু কোথাও কোনো সমস্যা ছিল না, এখন আমরা দেখছি যে আমরা সিস্টেম ইন্টিগ্রেশন টেস্ট আমরা এই মাসেও শেষ করে দিতে পারি যদি আমরা দেখি যে কোনো সমস্যা নাই। তারপরেই আমরা ব্ল্যাঙ্ক অপারেশন হয়তো 1 ডিসেম্বরেই চলে যাব। যদি দেখা গেল যে না, কোনো একটা জায়গায় হয়তো ফাইন টিউনিং করতে হবে, 5-7-10 দিন সময় লেগে যেতে পারে, সেই জন্য আমরা বলছি যে সর্বোচ্চ আমাদের 15 ডিসেম্বর পর্যন্ত লাগতে পারে। আর উত্তরা থেকে আগারগাঁও স্টেশনগুলো অনেকটা প্রস্তুত। টিকিট কাউন্টার, সিঁড়ি, লিফট, চলন্ত সিঁড়ি সব বসে গেছে ঠিকঠাক। তবে উত্তরার 3টি স্টেশন আগারগাঁও, মিরপুর 12, মিরপুর 10 স্টেশনগুলো যতটা প্রস্তুত তার চেয়ে পিছিয়ে বাকি স্টেশনগুলো। বিশেষ করে মিরপুর 11, কাজীপাড়া, শাড়পাড়া এই স্টেশনগুলোতে চলছে শেষ মুহূর্তের কাজ। ধুলায় আচ্ছন্ন পুরো স্টেশন। আমাদের কাজ শেষ, আমাদের কাজ কালকে দিন করলে শেষ হয়ে যাবে। 95% কমপ্লিট। এক মাসে 5% হবে? হ্যাঁ, এক মাসে 5% হবে ইনশাল্লাহ। আমাদের কাজ অলমোস্ট শেষ, ফিনিশ। 16 তারিখ যে ডেডলাইন, 16 তারিখ মেবি আশা করা যায়। শাড়পাড়া এবং কাজীপাড়া এই দুই স্টেশনে এখনও প্রস্তুত নয় ওঠানামার সিঁড়ি, যদিও কাজ চলছে দ্রুত গতিতে। দেরি হবে, সিঁড়ি আস্তে আস্তে হইতেছে তো। স্টিলের সিঁড়ি, এটা তো বসাই দেবো, ধুমধারাক্কা হয়ে যাবে, এটা তো আর ঢালাই সিঁড়ি হবে না। প্রচুর কাজ বাকি আছে, এটা হবে কিনা তাও আমরা জানি না। এই যে এখন ড্রেন লাইনই করা হয় না। এখন পর্যন্ত সব মিলিয়ে উত্তরা থেকে আগারগাঁও অংশে কাজ শেষ হয়েছে 94 ভাগ। বাকি 6 ভাগ কাজ শেষ করতে সময় বাকি 1 মাসেরও কম। কর্তৃপক্ষ বলছে প্রধানমন্ত্রীর দেয়া তারিখে উদ্বোধন হবে মেট্রো রেলের। এটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর উপর নির্ভর করে। সামারিটা পাঠিয়ে দেওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রী যেই দিন ডেট দিবেন সেই দিনই আমাদের করব। তবে আমরা এই যে ওই 100 ব্রিজ যেদিন উদ্বোধন করেছেন, যারা লাইভ দেখেছেন অথবা ভিডিও এখনো অনলাইনে আছে, সেই দিন আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রী এবং মন্ত্রী মহোদয় একটা আলাপ করেছেন, কবে সম্ভাব্য উদ্বোধন করেছেন। সেখানে একটা শব্দ আসছে যে 16 ডিসেম্বর পরে। আর তাই মেট্রোর উদ্বোধন এখনও নির্ভর করছে অনেক যদি কিন্তুর উপর।